তোরা কি কস? পদ্মা সেতুর প্রথম নাটটা আমি খুলছি। অফিসার পাইছি আলারে, ওই সর্বপ্রথম হাত দিয়া পদ্মা সেতুর নাট খুলছিল। তাড়াতাড়ি ওর 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। নাট খুলো পদ্মা সেতুর, মানুষের আবেগ নিয়ে খেলস, আবেগ বুঝস, নাটক বুঝস না। আর্জেন্টিনার কোন প্লেয়ারে নিয়ে গেল ওটা? এইটা এমবাপ্পে। আর্জেন্টিনা এমবাপ্পে কি করে? তুই ব্রাদার্সের এই ভিডিওটা দেখ। না, আমি এই সব আলতু ফালতু ভিডিও দেখি না। তুই নডি আমেরিকার গুলা দেখ। কিরে, তুই না বলে এইসব আলতু ফালতু ভিডিও দেখাস না? আলতু ফালতু না তো, এই ওয়েবসাইটে যা পাওয়া যায় সবই নতুন। Naughty America. সারা বাংলাদেশের মানুষ তগো খেলা নিয়ে মারামারি করে, আর তোরা দুজন একসাথে বসে এই খেলা দেখ। দোষ দিব কেরা, দোষ দিব কেরা? এই ধরনের আলতু ফালতু ভিডিও কেউ দেখে? Nobody does it better. ও, আপনি না আইলে টস দিব কেডা? তো চির প্রতিদ্বন্দ্বী